রাধে রাধে, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। আর অনেকদিন ভিডিও দিতে পারিনি কারণ আমার শরীরটা খুবই খারাপ ছিল, ভিডিও করতে পারতাম না, প্রচণ্ড জ্বর আর কাশি হয়েছিল, ঠান্ডাও লেগেছে, ওর জন্য ভিডিও করতে পারিনি কদিন। আর এখন একটু কম আছে, তার জন্য ভিডিও করতে চলে এসেছি, তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে চলে এসেছি। আর প্রথমেই সকালে এসেই যা করি, পাখিদেরকে জল খাবার সব দেওয়া হয়ে গেছে, পাখির এসে দেখছি খাবার একটুও ছিল না, সব খাবার দিয়ে দিলাম। আর খরগোশটাকে একটু ছেড়ে দিলাম নিচে ঘোরাঘুরি করার জন্য। ওই দেখো লাফ দিয়ে ও একটু ঘোরাঘুরি করে নিচ্ছে। আর আমি ততক্ষণ ভাবলাম একটু তোমাদের সাথে পাখির সব আপডেট শেয়ার করে দিই। আর এসে ফিঞ্চের খাঁচা খুলতে দেখছি কি ফিঞ্চের বাচ্চাটা বেরিয়েছে। এই যে ফিঞ্চের বাচ্চাটা, চেষ্টা করব হাত দিয়ে ধরার, বেরিয়ে না যায়। এই যে ফিঞ্চের বাচ্চাটা প্রচন্ড ছটপট লাফালাফি করছে, টুক করে পালিয়ে না যায়। ভালোই হয়েছে, বাচ্চাটা ব্রাউন কালারের হয়েছে। ডালে বসিয়ে দিলাম। ও কোনায় গিয়ে লুকাচ্ছে, এইটাই পায়ের ধারে ধারে ঘুরে বেড়াচ্ছে, চাপা না বলে। আর বুদ্ধিরও তোমাদেরকে আপডেট দেবো, পাখি ঘর ঠর একটা তো মারামারি করে গলার পাশে পুরো ছাল বাকলা তুলে ফেলেছে অন্য ঘটে দিয়ে করতে গিয়ে, তো দেখাবো তোমাদেরকে। পাঁচটা ডিম পেড়েছে, এটা চারটে, এটা মনে হচ্ছে ডিম দেবে ঠিক হয়তো। তো দেখতেই পেলে পাখিদের অবস্থা, দুটোই শুধু চারটে পাঁচটা করে ডিম পেড়েছে, আর একটা আর কালোটাও ডিম পেড়েছিল, ওটা ডিমটা নষ্ট করে দিয়েছে ওই রেইনবোটা, তোর জন্য ওটা আর নেই। আর বাকিগুলো এখনো ডিম পাড়েনি, পারবে। এই দেখো কোথায় উঠেছে এটা আবার। দেখো ধরতেই দেবে না, যেই ধরবো পালাবে। দেখো আর ফিঞ্চের খাঁচা একবার দেখবো, যে এই খাঁচায় ডিম পেড়েছিল ওগুলোর কি অবস্থা। আর বাচ্চাটা ওই কোনায় গিয়ে বসে রয়েছে। দেখা যায় তো এগুলো নষ্ট ডিম, বাচ্চাটা ওই যে কোনায় গিয়ে বসে রয়েছে। তো এই ছিল আজকের আপডেট, আর আজকের ভিডিও এই পর্যন্তই, বেশি কিছু শেয়ার করতে পারলাম না। তো খরগোশ, আমার কাজেও যেতে হবে, সময় হয়ে এসেছে, দেরি হয়ে গেছে আজকে যেহেতু। আর খরগোশটাকে এবার ওতে ভরবো, খাঁচায় ভরবো, এখানে রেখে দেবো। খাঁচাটা একটু রোদ্রে দিয়েছি, কারণ রোদ্রে না দিলে অসুবিধা, মশা মাছি হয়ে যাবে, তার জন্য প্রতিদিনই প্রায় রোদ্রে দেওয়া হয়। আর তোমরা তোমাদের পাখি বাড়িতে যা পেটস আছে তাদের যত্ন নাও, তাদের খেয়াল রাখো, দেখাশোনা করো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা, রাধে রাধে।